বন্ধুরা হঠাৎ করেই মনে হলো মুরগির মাংস খাবো, তাই দাদিকে বললাম মুরগির মাংস রান্না করে দিতে। বাজার থেকে দাদিকে মুরগিও এনে দিলাম। দাদি একটি বড় বাঁশের মুখ কেটে মাংসগুলো ঢেলে দিল, সাথে দিল লাল ফল আর একটা সিক্রেট গাছের চাল। এরপর দাদি নদী থেকে কিছু পানি তুলে এনে বাঁশের মধ্যে ঢেলে দেয়। এর সাথে একটি আস্ত বড় আদা দাদি ভালো করে থিতলে নেয়। এরপর দাদি বাঁশের ভেতর আদা ও পরিমাণ মতো লবণ দিয়ে বাঁশের মুখটি বন্ধ করে দেয়। দাদির সাথে গল্প করতে করতে হঠাৎ দেখলাম বাঁশটি কালো হয়ে গেছে এবং বাঁশের গা দিয়ে পানি পড়ছে। এরপর দাদি বাঁশের মুখটি খুলে দেখে মুরগির মাংস রান্না তৈরি হয়ে গেছে। বন্ধুরা এই রান্নাটি আপনারা কে কে খেয়েছেন কমেন্ট করতে ভুলবেন না।